সুপ্রিয় সুধী, স্বাগত জানাই আমাদের নিয়মিত আয়োজন স্বরচিত কবিতা পাঠের অনুষ্ঠান কবি কণ্ঠে। ছোট্টবেলায় ডোলটানা খাতায় যাতে আমরা লিখতাম, কোনো একটি প্রচ্ছদ পৃষ্ঠায় লেখা ছিল, তোমার খাতার প্রথম পাতায় এঁকে দিলাম আলপনা, আমার ছবি কইবে কোথা যখন আমি থাকব না। এটি কিন্তু খাতা কোম্পানির কারো মস্তিষ্ক প্রসূত কিংবা মস্তিষ্ক নিঃসৃত নয়। কাব্য প্রতিভা আছে এমন কারো সৃষ্টি এটি। প্রতিটি পর্বাংশের শেষে ছন্দিত লয় আমাদের শ্রুতিতে সুখ দেয়, হৃদয়ে দোলা জাগায়। এই তো কবিতা। চলুন এমন কিছু স্বরচিত কবিতার উচ্চারণ শুনে আসি। হৃদয়ে মাঝে যতন করে, খুব ভেতরে মমতা ভরে, বেসেছি ভালো বিষন্তরে। শাসনের কোমল করা ছড়ি, পেঁচিয়ে দৃঢ় নিরাপত্তার দড়ি, আগলে রেখেছি প্রীতির ডোরে। ভাবি ভাবিয়ে সুখী হবি একদিন ভোরে। বুঝতে দেইনি খানিক তোকে, মৃদু কড়াকড়ির সেই ফাঁকে, ভালোবাসি কত শাসনের আড়ালে। ভাবিনি হৃদয় ছিঁড়ে তছনছ হবে, শূন্য শূন্যে একাকার হবে মন। এমন করে তুই চোখ ছেড়ে গেলে, চোখের জলে কামনা শুধু, সুখেরা চুমুক হাক তোর পায়ে। সুনাম ছড়িয়ে পড়ুক শহরে গায়ে। বীরের জাতি বাংলাদেশি, বীর প্রসবিনী বাংলাদেশ। সত্য ন্যায় অবিচল, খুন জুলুমে হয় না শেষ। অধিকারের প্রত্যয়ে জাগ্রত সব বীর, প্রতিবাদ ও প্রতিরোধে সদাই উচ্চশীর। বাংলাদেশের গগন তলে শকুনি দৃশ্যমান, বীরের জাতি বাংলাদেশি সংহারিবে প্রাণ। দন্তনখর বিস্তারিয়া হায়েনার দল, মীর জাফরদের সাথে নিয়ে বাড়াচ্ছে বল। অন্ন বস্ত্র বাসস্থানের সকল অধিকার, দাসখত দিয়ে কেড়ে নিচ্ছে সবার। বাংলাদেশের বীর সেনানী তন্দ্রা ছাড়ো, ঝাঁপিয়ে পড়ো সংগ্রামে। মীর জাফর ও হায়েনাদের রুদ্ধ করো, মাতৃঘাতকে বেঈমানদের টুটি ছেড়ো। বধ করো চিরতরে জননীর ঘাতকদের, সাবাস রবে ধন্য হবে সমগ্র বিশ্বের। নুরুল দিন রজব আলী করছে আহ্বান, জন্মভূমির মুক্তির তরে করতে জীবন দান। বীরঙ্গনার বীর সন্তান সদাই উচ্চশীর, স্বাধীনতা রক্ষা করে মান রাখবে বীর। নীরবতার মাঝে জন্ম নেয় আমাদের প্রেম, চোখে চোখ বাঁধা পড়ে অদৃশ্য সুতুই। হৃদয়ের কোণে লুকানো কথামালা, শুধু বাতাসই জানে, শুধু রাতই শুনে। হাতের অঙ্গুলি আলতো করে স্পর্শ করলে অকস্মাৎ জাগে ভরা কোটাল, রঙে রঙে ভরে ওঠে নিশ্চুপ রাত। প্রতিটি মুহূর্ত তোমার নামে বাজে, প্রতিটি নিঃশ্বাস তোমার গন্ধে বাসে। রাত জাগা স্বপ্ন চাঁদের আলোয় বোনা, আমরা দুজন হাঁটি দুজনার ছায়ায়। যতই পাড়ি দিই হৃদয়ে রাখা আঁকা পথ, মুছে যায় না কখনো। একান্নবর্তী প্রেম যেখানে সময় থেমে যায়, আর পৃথিবীতে ব্যস্ততা মিলায় ঘড়ির কাঁটায়। চোখের গভীরে গোপন করা স্মৃতিগুলো
হঠাৎ কাঁপতে থাকে এক অজানা আনন্দে। হৃদয়ের দরজায় বাজে প্রতিদিন তোমার পদচারণায় মৃদু সুর। আমরা দুটি নদী একসাথে মিলিত হওয়া ধীর গতিতে বয়ে চলে, কখনো থামে না, কখনো ফিকে হয় না। প্রেমের এই একান্নবতী জ্যোতি চিরকাল জ্বলে থাকে চোখের কোণে, যেন নিবে না যাওয়া এক আলো। রাতের নিস্তব্ধতায় চাঁদ আমাদের গল্প শুনে থাকে, তারকাও ফিসফিস করে বলে তোমার নাম। প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাস আমাদের একান্নবতী প্রেমের সাক্ষী। নীলের কোলে শ্যামল শিরিব প্রবাল দিয়ে ঘেরা, শৈলচূড়ায় নীড় বেঁধেছে সাগর বিহঙ্গেরা। তিনটি সমপর্বের কিছু শব্দরাশি ডানামলা পাখির উড়াল দেওয়ার মতো বহবান, হৃদয়তন্ত্রীতে ছোঁয়া দিয়ে যায়। জানালা দিয়ে ঢোকা আলো বাতাসের এক অপূর্ব স্নিগ্ধতায়। এই তো কবিতা। চলুন এমন কিছু কবিতা আমরা আবার শুনে আসি। গোধূলির নরম দুঃখ, শ্রাবণের অশ্রু জল, তিমির রাত্রির অভিমান, জোনাকির প্রেম, যা ছিল তোমার বিষণ্ণ ফসিল, আমি ছুঁয়ে দিলে তা পুরুষ। তোমার নৈশব্দের আনারি কাব্যগ্রন্থের নগ্ন নারীমূর্তির সোনালি রং ফুটিয়ে তুলি। শূন্যতার হৃৎপিণ্ডে নীরব কান্নাকে মারিয়ে শতবার বিদ্রোহী শিল্পী হই। তোমার খরাক্লিষ্ট সায়ন্যের কুয়াশায় বাঁধভাঙা বর্ষার প্রবল উচ্ছ্বাসে স্রোতে ভাসি। নীল বেদনার মখমলে চাদরে ছাই বর্ষ অভিসারী সীমান্তের মরচে পড়া অরণ্যের ভিতর সূর্যের বিকিরণের লতা লগ্ন জড়িয়ে লিপ্টে থাকি তোমার হৃদয়ে। তোমার বন্য ভূমির বুকে মাথা রাখবো বলে বিকিয়ে দিয়েছি গোটা আস্ত একটা জীবন। কোনো মিথ্যাচার কিংবা ভনিতা নয়, শ্যামের বিরোহী রাধিকা নয়। তোমার স্তব্ধ পিরামিডকে সাজায় মীরাবাইয়ের নূপুরের জলসাগর। তুমি ঝড় ভালোবাসো, আমি আকাশ ভালোবাসি। তুমি পাহাড় ভালোবাসো, আমি নদী ভালোবাসি। তুমি সমুদ্র ভালোবাসো, আমি জ্যোৎস্না ভালোবাসি। তোমার মাথার কাছে আতখোলা যে মলার জুড়ে থাকে, যে ভালোবাসার রবি ঠাকুরের সঞ্চয়িতার পাতা খোলা থাকে, তুমি কি জানো তা আমার কাছে মস্ত এক বিশাল আকাশ। তা কখনো কখনো ধরা দেয় আমার ডুব সাগরে। কখনো কি এমন হয় না কোনো এক হিমলাগা সন্ধ্যায় তুমি আসবে উষ্ণতার চাদর হয়ে? আসবে কি? গতকাল রাতে স্বপ্ন দেখেছি আমার মৃত্যু হয়েছে। আমার মৃত্যু হয়েছে, তার মানে বেঁচে গেছে চাকরির বাবদে ঘুষ দিতে চাওয়া আমার অসুস্থ ঋণগ্রস্ত বাবার লক্ষাধিক টাকা। বেঁচে গেছে আমাকে নিয়ে করা বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনদের হিমালয় সম দুশ্চিন্তা। আমার মৃত্যু হয়েছে, তার মানে বেঁচে গেছে সময়ে অসময়ে কবিতায় বাধ্য করা কিছু বাউন্নলি শব্দ। মাসের শেষে ধার চাইতে গিয়ে অটোরিং করতে করতে বন্ধ করে ফেলা বন্ধুটির মোবাইল চার্জ। বেঁচে গেছে, বেঁচে গেছে ১.৫ বছর যাবৎ মুচির অপারেশনে অতিষ্ঠ হয়ে ওঠা একজোড়া পাদুকা, যারা শত হতাশার ভেতর গুটিয়ে ফেলা পাগুলোকে নিয়ে গেছে সামনের দিকে। আমার মৃত্যু হয়েছে, তার মানে বেকারত্ব ঘুচে খালি চেয়ারটাতে বসতে পেরে বেঁচে গেছে কারো আজন্ম লালিত স্বপ্ন। হাফ ছিঁড়ে বেঁচে গেছে নড়ির মানবী। কেবল চিরকালের জন্য মরে গেছে মায়ের হাসি।
বাবার শীতল আশ্বাস, বোনের আদুরে আবদার, আর আমার বাঁচার নিঃশ্বাস। তোমার চিরকুট আমায় চিরকাল ভাবিয়েছে। আমি হারিয়েছি জীবনের কিছুটা সময়, চিরকুটা ধারণ করেছি সারা জীবন। সিঁড়ি পাড়ি দিতে গিয়ে জোড়া চোখের প্রণয়, সামনে চলতে গিয়ে কতবার হারিয়েছি পথ। অনেকটা কাকতালীয় সাক্ষাৎ, মেঠোপথে বিমোহিত পক্ষান, যার রেশ মধ্যাহ্ন পেরিয়ে গুদুলি অবধি। ছেনা নদীপথে বারবার হৃদয় ছুঁয়েছে, বৃষ্টি জল পেরিয়ে স্বপ্নীল আবেশ, হৃদয় ক্ষরণের অনন্ত সুর। তোমার মৌন মুখ, এরপর সব ছন্ন ছাড়া, বাদনে রহস্যের চল, মুক্তিতে ভালোবাসার পরিপূর্ণতা। একাদশী নিঝুম অধ্যায়, বিমূর্ত আলোকে রেখা, জীবন চর্চার নৈমিত্তিক খসড়ায় রাত জাগা, অনুভূতির গহীন দহন স্পর্শ, ফুলের ঐশ্বর্যে ভুলের নামাতা, ধূসর পৃথিবী শূন্যতা পেরিয়ে ধাবিত অন্তর্ধানে। চেনা গলিটা আজও অচেনার গহ্বরে, চিহ্নের ডায়েরি বয়ে চলে সন্তর্পণে। ঐশ্বর্যের নন্দনে জীবন পাতা ঘনিষ্ঠতার মর্ম খুঁজে, ভালোবাসার মায়াজাল অষ্টপ্রহর ছন্দ, বাউলু ভুলে যায় জীবনের অহর্নিশ দ্বন্দ্ব। ইচ্ছে ডানা শূন্য আকাশ, সময়ের চাকায় বড্ড পরিহাস। গল্প পাখিরং বিকেল, দক্ষিণা হাওয়া শুধু উড়ে, রঙিন ঘুড়ি একলা দুপুর, স্মৃতিতে মন পবনের নাও ভাসে। মানুষের মুখনিসৃত সব কথাই কিন্তু কবিতা নয়, তবে প্রত্যেক মানুষের মধ্যেই একটি কবি সত্তা আছে, কবি মন আছে। হৃদয়ের গভীরতম উপলব্ধিগুলোকে যিনি ছন্দ, তাল, লয়, উপমা উৎপ্রেক্ষায় আর নান্দনিক শব্দের গাঁথুনিতে প্রকাশে সমর্থ হন, তিনিই কবি। আর এমনটাই হলো কবিতা। এবারও কিছু কবিতা শুনে আসবার পালা, চলুন শুনে আসি। জন্মান্তরের এক অস্পৃশ্য অভ্যেস নিয়ে আমি এসেছি মানুষের মাঝে, অজ্ঞাত এক নামানুষ। নিজেই জানি না নিজের পরিচয়। শুভক্ষণে অশুভ অনুভূতির চর্চা করি আমি, সম্পর্কের মাঝে দাঁড় করাই অজুহাতের দেয়াল। কখনো কখনো নিজেই করি প্রতারণা নিজেরই সাথে, আবার প্রাশ্চিত্যের ছোড়ায় বিদীর্ণ করি হৃৎপিণ্ড। কিন্তু ততক্ষণে বড় দেরি হয়ে যায়, তখন আমি কেবলই করি আপন ব্যবচ্ছেদ, আর অস্পষ্ট গধূলির আলোয় অশ্রুস্নাত দুঃখ বিলাস। যুগান্তরের এক অনিন্দ অপূর্ণতা নিয়ে আমি এসেছি তোমাদের ভিড়ে, একা এক মানব। একা থাকাটাই আমার নিয়তি যেন। পাওয়া না পাওয়ার হিসেব করেও আমি না পেতেই ভালোবাসি আজন্ম স্বভাব। আমার হৃদয় অশান্ত এক আটলান্টিক, আত্মায় নিয়ত ভর করে থাকে শুভ্র হিমালয়। আমার চলাচল এক ধুধু বালুচরে, যেথায় ক্রমাগত আছড়ে পড়ে হতাশার প্রবল ঢেউ। ক্লান্ত পায়ে হেঁটে যাই আমি অপ্রাপ্তির বেদনা বয়ে। কালান্তরের এক দুর্ভেদ্য ভাবনা নিয়ে আমি এসেছি পারিজাত হতে তোমাদের মাঝে। সহস্রাব্দের ধ্বংসাবশেষ হতেও আমি অঙ্কুরিত হতে চাই। প্রেরণা হতে চাই তাদের, যারা জীবনের অর্থ ভুলে কিংকর্তব্যে বিমূঢ় হতাশ। আমি সেই পারিজাত হতে চাই, যা ধ্বংসের মাঝেও সৃষ্টির গান গায়। আমি অম্লান হতে চাই ফিনিক ফোটা জ্যোৎস্নার মতো।
আমি বাদল ধারা হতে চাই, যে ধারা ধুয়ে নেয় ক্লান্তি, জরা, হতাশা চিরায়ত নিঃস্বার্থ নিয়মে। আমি পারিজাত হয়ে রয়ে যেতে চাই যুগ যুগান্তর। মহাকালের পরিক্রমায় আমি এক জলজলে নক্ষত্র হতে চাই। হে কন্যা, তুমি স্বর্ণা, তুমি হলে অনন্যা। হৃদয়ে তোমার বয়ে যায় নিরবধি ভালোবাসার অঢেল বন্যা। ন তো আজ তুমি শুধুই ঘরকন্যা, হয়েছ তুমি আজ সুপর্ণা, স্বয়ং সম্পূর্ণা। তোমার সৎসাহসী, তোমার দুর্গম পথের নির্ভয়ে চলার ধর্ণা। তোমার সুনাম চারদিকে আজ যেন উপচে পড়া ঝর্ণা। কুসংস্কারের অজস্র স্রোতে তুমি যেও না এখন আর ভেসে, ঘোর অমানিসায় তুমি যেতে চেয়েও না আর মিশে। লোকসমাজের ভয়ে আর যেও না তুমি চুপসে, রক্ষ চক্ষুকে উপেক্ষা করে তুমি এগিয়ে যাও বিজয়ী নির্বেশে। নারী, তুমি ফুলের রানী। নারী, তুমি সাবাস, তুমি নিমগ্নে নিবৃত্তে ছড়িয়ে যাও অনন্ত সুবাস। সংসার সমৃদ্ধির পরতে পরতে রেখে যাও তার আভাস। তোমার ছোঁয়ায় পরিপূর্ণ হয় জগতের চারিপাশ। তোমার মায়ায় গড়ে ওঠে শক্তির কোলে আবাস। স্বপ্নলোকের সর্বত্র সদা বিচরণ তোমার। তোমাকে রুখে দেওয়ার, অবরুদ্ধ করার আছে সাধ্যকার। নারী, তুমি আজ নও সর্বহারা, আজ তুমি সর্বজয়া। তুমি নও অবলা, অলক্ষ্মী, নও অপয়া। তুমি হয়ে ওঠো আত্মবিকাশে আরও আত্মবিশ্বাসী, কারণ তুমি তো নও মোটেই স্বপ্নবিলাসী। তুমিই তো সব্যসাচী, তুমিই তো হলে সব্যসাচী। এসো কানাকানির গল্প বলি। কানের সাথে কান কিছুই কি বলে না, তাদেরও নিজেদের মাঝেও কথা ছিল নাকি। মুখের সাথে মুখ যেমন বলে চৌ ভাষায়, বুকের সাথে বুক তীব্র আলিঙ্গনে। তাদের পেলব বিনম্র যুদ্ধের ভেতর, হৃদয়ের সাথে হৃদয় কথা বলছে গোপনে, ধুকপুক মোর্স সংকেতে। বুক আঙ্গুলের কথায় আঙ্গুল হেসে উঠুক, আঙ্গুলে আঙ্গুল মাখামাখি। একে অন্যের সাথে অন্যের ভেতর তারা ভ্রমিক, নিশ্চিত ট্যুর প্ল্যান করতে করতে পাড়ি দিচ্ছে লাভলেন। চোখের সাথে চোখের, এমনকি পাপড়ির সাথেও কথা ছিল, যেমন ছিল ঘাস ফড়িংয়ের ডানার গান। চোখের তারায় তীব্র থাকিয়ে তোমার চোখ কেমন এক মদির সন্দেহের দূরত্ব দিয়ে শাসায়। নাবি যুগলের দ্বৈত সংলাপের নাম নেই, শুধু সরিয়ে দাও বালুচুরি, চুষে নিক একজন আরেকজনের শব্দ গহ্বর, নেমে আসুক তীর তীর আবেগের ঝর্ণা। একজন আরেকজনকে ঘেঁষে উঠছে নামছে উরুকুল, বাকিদের কথা চাপা নৈশব্দে জ্যামিতির ভাষা। ABC ত্রিভুজ ভাঙছে সরল রেখা, দাগ খতিয়ানে বেঁকে দিচ্ছে বনভূমি তটরেখা। উপকূল নদী সব ভাঙছে ভাঙছে দুপার, এপারের খরণ ভেঙে ওপারের সাদা কাশবন কথা বলছে স্কলন ভাষায়। সুপ্রিয় সুধী, আমরা এতক্ষণ ধরে কবিতার উঠোনে বসে যেন পূর্ণিমার চাঁদ অবলোকন করছিলাম। ভরা পূর্ণিমায় কিন্তু ভরা কাঁঠাল। এরপর আছে মরা কাঁঠাল, আমাদের জানাই আছে। উঠতে হবে তাই, ফিরতে হবে ঘরে। দেখা হবে আবারও কবিকণ্ঠের অন্য কোনো পর্বে এমন কবিদের সঙ্গে নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, এই প্রত্যাশায় শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।